বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি ওয়ার্ল্ড হেরিটেজ রেলওয়ে স্টেশন ঘুম স্টেশনে, যার উচ্চতা ৭,৪০৭ ফিট। আপনারা ভাবতে পারবেন না যে এখন এই মুহূর্তে বৃষ্টি পড়ছে, আমরা কিন্তু বৃষ্টিতে ভিজে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আর তার পাশাপাশি এখানে এখন টেম্পারেচার 2 ডিগ্রি। আজকে আমাদের ড্রাইভার বলেছে রাত্রিবেলা বরফও পড়তে পারে, যদি বরফ পড়ে সেই ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর আজকে রাত্রিবেলা আর একটা সুন্দর জিনিস আপনাদের সামনে তুলে ধরবো। আর এই ঘুম স্টেশনের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা সকালে আসবেন না, কারণ সকালে এখানে কোনো কার পার্কিং নেই। যদি আপনারা আসেন 2টো থেকে 3টের পরই এখানে আসবেন। খুব সুন্দর স্টেশন। এখন ঘুম যে সংগ্রহশালাটা আছে সেটা এই মুহূর্তে বন্ধ আছে কোভিডের কারণে। আপনারা এই স্টেশনটা সৌন্দর্য দেখে নিন, আমি খুব সুন্দর করে ঘুরিয়ে আপনাদের দেখাবো আর খুব সুন্দর করে ভিডিওটা বানাচ্ছি। এই ভিডিওটা বানানোর জন্য এবং বৃষ্টিতে ভিজে ঠান্ডার পরোয়া না করে এই বৃষ্টিতে ভিজে এই ভিডিওটা বানানোর জন্য অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব আপনাদের করতেই হবে। তো দেখতে থাকুন এই সুন্দর ভিডিওটা। তো আজকে আমার এই ভিডিওর মারফত আপনারা দেখতে পাবেন যে ঘুম স্টেশনের সৌন্দর্য এবং ঘুম স্টেশনের সমস্ত ডিটেলস, কবে এই স্টেশন তৈরি হয়েছিল, কবে দার্জিলিং হিমালয়ান রেলওয়েজের ট্র্যাক বসানো হয়েছিল এবং কার উদ্যোগে, এবং সমস্ত কর্মীদের নাম, এবং তার পাশাপাশি তখনকার দিনের গভর্নর জেনারেলের সহযোগিতা এবং আরও সব কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মারফত। তো বন্ধুরা, শেষমেশ ঘুম স্টেশনে এসে পৌঁছেই গেলাম। বৃষ্টিতে ভিজে 1-2 ডিগ্রি ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। আর নিজেও এই অসম্ভব সুন্দর দৃশ্য নিজের মনের স্মৃতিতে সারা জীবনের জন্য ক্যাপচার করে নিয়ে যাচ্ছি বাড়িতে, যাতে সারা জীবন বসে বসে দেখতে পারি যে ৭,৪০৭ ফিট উঁচুতে এই ওয়ার্ল্ড হেরিটেজ রেলওয়ে স্টেশনে আমি কখনো গিয়েছিলাম। তো তোমরা অবশ্যই আসো। ডিসেম্বর মাসে অনেক ঠান্ডা, মার্চ এপ্রিলে আসো। ডিসেম্বরে যারা ঠান্ডাকে অনুভব করতে চাও তারা আসো। ড্রাইভার আমাদের যিনি ছিলেন তিনি বললেন যে আজকে রাত্রে বরফও পড়তে পারে। যদি বরফ পড়ে আমি তোমাদেরকে অবশ্যই সেই ভিডিও তুলে দেখাবো। 1879 সালে ফ্র্যাঙ্কলিন প্রিস্টেজ প্রপোজাল দিয়েছিলেন প্রথম স্টিম ইঞ্জিন চালানোর জন্য শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত। অর্থাৎ প্রথম টয় ট্রেন চালানোর যে উদ্যোগ সেটা দেখিয়েছিলেন ফ্র্যাঙ্কলিন প্রিস্টেজ 1879 সালে। তখনকার দিনের বেঙ্গলের গভর্নর ছিলেন অ্যাশলে ইডেন। তিনি একটি কমিটি গঠন করেন এবং সেই প্রপোজাল তিনি অ্যাকসেপ্ট করেন 1879 সালে। এবং তারপরই কিন্তু কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে যায় এবং কনস্ট্রাকশনের দায়িত্বে ছিলেন তখনকার দিনের বড় ইঞ্জিনিয়ার গ্লেন্ডার্স আর বার্থনট অ্যান্ড তার কোম্পানি। এবং সেই কনস্ট্রাকশন মার্চ মাসের 1880 সাল অবধি চলে, মানে লাইন এক্সটেন্ড হয়। প্রথমে শিলিগুড়ি থেকে শুরু হয়ে লাইন এক্সটেন্ড হয়ে তিনধারিয়া অবধি আসতে 1880 সাল লাগে। অর্থাৎ 1879 এবং 1880 এই 2 সালে কিন্তু লাইন এতটা এক্সটেন্ড করা হয়েছে এবং তার মধ্যেই কিন্তু এই ঘুম স্টেশনও পড়ছে। ঘুম স্টেশন, দার্জিলিং স্টেশন, এই সুন্দর সুন্দর স্টেশনগুলো কিন্তু তার মধ্যেই পড়ছে। ঘুম স্টেশন থেকে দার্জিলিং স্টেশনের দূরত্ব হচ্ছে 8 কিলোমিটার। অস্বাভাবিক ঠান্ডা, মানে দেখা যাচ্ছে না। কিন্তু এই ঠান্ডার মধ্যেও ঘুম স্টেশন ছাড়া যাবে না। বৃষ্টি হোক আর যাই হোক, ঘুমই অনবরত ঘুম। ঘুম স্টেশনের উচ্চতা হচ্ছে ৭,৪০৭ ফিট। এটি ইন্ডিয়ার হাইয়েস্ট রেলওয়ে স্টেশন এবং দার্জিলিং থেকে ঘুম স্টেশনের দূরত্ব হচ্ছে 8 কিলোমিটার, সেটা আমি আগেই আপনাদের বললাম। শিলিগুড়ি থেকে কার্সিয়াংয়ের রেলওয়ে ট্র্যাক যেদিন কমপ্লিট হয়েছিল সেই ডেটটা ছিল 23শে আগস্ট 1880। আর শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের রেলওয়ে ট্র্যাকটা যেদিন কমপ্লিট হয়েছিল সেই ডেটটা ছিল 4 জুলাই 1881। অর্থাৎ 1879, 1880 এবং 1881 এই 3 বছর কিন্তু টোটাল পুরোপুরি লেগেছিল এই ট্র্যাকটা তৈরি করতে। এবং তারপর ওই কোম্পানির নাম চেঞ্জ হয়ে, যে কোম্পানি এই ট্র্যাকটা তৈরি করলো সেই কোম্পানির নাম চেঞ্জ হয়ে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কোম্পানি নামে নামাঙ্কিত হলো। তো বন্ধুরা, আপনারা জানলেন যে ঘুম রেলওয়ে স্টেশনের অনেক তথ্য।
তো আপনারা অবশ্যই দার্জিলিং ঘুরতে আসলে অবশ্যই কিন্তু ঘুম রেলওয়ে স্টেশনটি ভিজিট করুন, একবার হলেও যান, এবং গেলে বিকালবেলা যাবেন তাহলে ঘুম রেলওয়ে স্টেশনের পাশেই একটি কার পার্কিংয়ে আপনারা কার পার্কিং করে মিনিমাম আধ ঘন্টা ওখানে কাটান। এই ঘুম রেলওয়ে স্টেশনের একটা সৌন্দর্য কি, হঠাৎ এখানে মেঘে ঘিরে যায় পুরো রেলওয়ে স্টেশনটা, আবার হঠাৎ বৃষ্টি চলে আসে, আবার হঠাৎ বরফ পড়তে লাগে। তো সত্যি কিন্তু ভীষণ সুন্দর লাগবে, কিছুটা সময় কাটান। ম্যাক্সিমাম ট্যুরিস্টরা কিন্তু এই ঘুম রেলওয়ে স্টেশন মিস করে যায়, কারণ ওখানে কোনো পার্কিং নেই বলে গাড়ির ড্রাইভাররা কিন্তু ওখানে দাঁড় করাতে চায় না গাড়ি। তো আপনারা জোর করবেন এখানে দাঁড় করানোর জন্য, এবং অবশ্যই ফটো তুলবেন, এবং মনের স্মৃতিতে সারা জীবনের জন্য এই ঘুম রেলওয়ে স্টেশনটা স্মৃতি করে রেখে দেবেন। বৃষ্টিতে ভিজে আমি আর আমার বন্ধু মিলে জাস্ট আপনাদের জন্য এত সুন্দর ভিডিও আপনাদের জন্য তুলে ধরেছি। আপনারা দেখে নিন, এটা ওয়ার্ল্ডের সেকেন্ড হাইয়েস্ট হেরিটেজ রেলওয়ে স্টেশন। আসুন ভেতরটা সব কিছু দেখা যায়। সত্যি এ এক আলাদাই রকম ফিল হচ্ছে মনের মধ্যে, সত্যি ভাষায় প্রকাশ করা যাবে না। ইন্ডিয়ার সবচেয়ে উচ্চতর রেলওয়ে স্টেশনের মধ্যে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এবং তার সঙ্গে এই লাভলি ওয়েদার। সত্যি এই ওয়েদার, এই কনকনে ঠান্ডা এবং তার সাথে সাথে বৃষ্টি, সত্যি এ দৃশ্য এবং এই সুন্দর অনুভব ভাষায় প্রকাশ করার মতো নয়। তাই আপনাদের রিকোয়েস্ট করব, অবশ্যই একবার হলেও আপনারা এই ঘুম স্টেশনে ভিজিট করুন। এই মুহূর্তে ঘুম স্টেশনের সামনে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি পড়ছে, টেম্পারেচার 1 কি 2। জাস্ট কথা বলা পর্যন্ত যাচ্ছে না, কিন্তু আপনারা ঘুম স্টেশনটাকে দেখে নিন। এটা ওয়েস্ট বেঙ্গলের হেরিটেজ রেলওয়ে স্টেশন, এটা বিশ্বের দ্বিতীয় হাইয়েস্ট রেলওয়ে স্টেশন। সত্যি খুব ভালো লাগছে। এখন টেম্পারেচার 1 কি 2 ডিগ্রি। এই মুহূর্তে বৃষ্টি পড়ছে, আমি বৃষ্টিতে ভিজতে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, এবং এই স্মৃতিটা চিরকালের জন্য মনের কোণায় রেখে দিচ্ছি। এবং আপনারাও অবশ্যই আসুন। আমার জাস্ট কথা বলতে অসুবিধা হচ্ছে, কারণ টেম্পারেচার এখন 1 কি 2 ডিগ্রি, তার মধ্যে বৃষ্টিতে ভিজে ঠান্ডা লাগিয়ে তবেই আমি এই ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য। আপনারা অবশ্যই দেখুন, এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এইভাবেই নতুন এবং ভালো ভিডিও আমার চ্যানেলে উপহার দেবো আমি আপনাদের জন্য। এই হচ্ছে ঘুম স্টেশন। আমি পুরো ঘুম স্টেশনটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। জাস্ট ভাবা যাচ্ছে না, বৃষ্টি পড়ছে। আমি জাস্ট এরকম স্টেশনই দেখতে চাইছিলাম। আজ থেকে 2016 সালে একবার আমি এই স্টেশনের কাছে এসে ফটো তুলেছিলাম, তখন আমি অনেক ছোট ছিলাম। এই হচ্ছে সেই ফটোটা, দেখে নিন। আর আজকে 2020 সাল, 5 বছর পর আবার ঘুম স্টেশনে এলাম। তাই বৃষ্টিতে ভিজে আমি ভিডিও তুলবো ভেবে রেখেছি, যাতে আমার ক্যামেরা খারাপ হয়ে যায় যাক, কারণ এরকম দৃশ্য আর সত্যি কখনো ফিরে পাবো না।